বলতে পারছি না। হ্যাঁ, জয়পুরের কাছাকাছি আর কি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? চলে এলাম নতুন একটা কম্পিটিশন ভিডিও নিয়ে। তো সেটআপটা একটু দূরেই বাজছে, তো ততক্ষণ আমার সাথেই থাকো। এই সেটআপটা বাজছে জয়পুর কুম্ভস্থালের কাছাকাছি। কী সেটআপ বাজছে জানি না, তো আওয়াজ শুনে এসেছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে নেবেন এইরকম কম্পিটিশন দেখার জন্যই। তো আওয়াজটা এই দিক থেকে আসছে, তো দেখা যাক। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন ইতিমধ্যেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন এই দুটো সেটআপ পাচ্ছে একটা। চলো বাইকটাকে রাখি, না গাড়িকে চুরি করবে না। একটা বাজে ভাই ভাই সাউন্ড, আরেকটা দেখাচ্ছে না JMC আর সোমনাথ একসাথে জয়েন্টে বাজছে আর কি। তো এই প্রথমবার ভয়েস ওভার করছি, যদি কেমন লাগে কমেন্ট করে জানাবে, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দেখা যাক কোনটা বেশি বাজছে।